আসসালামু আলাইকুম। আজকে আমরা 5টি লো প্রাইসের বাইসাইকেল লক নিয়ে কথা বলবো। আমাদের সাইকেলের লক ব্যবহার করার প্রয়োজন কেন? আমরা যখন বাইরে ঘুরতে যাই, স্কুল কলেজে যাই, তখন কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সময় কিন্তু সাইকেলটা আমরা রেখে যাই। সাইকেলটা রেখে যাওয়ার সময় যদি আমরা সাইকেলের লক না করি তাহলে কিন্তু সাইকেলটা চুরি হয়ে যেতে পারে, যার কারণে সাইকেলের একটি তালা থাকা অত্যন্ত প্রয়োজন। সেজন্য আজকে আমরা 150 টাকা থেকে 1000 টাকার ভিতরে 5টি লক নিয়ে আলোচনা করব, যাতে আপনার সাইকেলটি চোরের হাত থেকে বাঁচাতে পারেন। তো এখন আমরা তালার লো প্রাইস থেকে হাইয়েস্ট প্রাইসের দিকে যাব এবং তালার প্রাইসগুলো একটু পরে আপনাদেরকে জানাবো। তো আসুন আমাদের সাথে। तो गाइस আমাদের মাঝে চলে আসছে মেহেদী হাসান মানিক। গাইস আপনারা একটা লাইক দিন, এখন আমরা কথা বলবো সব থেকে কম প্রাইসের লকটি নিয়ে। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে 140 টাকা, কিন্তু এটার সিকিউরিটি তেমন একটা বেশি দেবে না, কারণ এটা দেখতে পাচ্ছেন খুবই চিকন। তো এর ভিতরে যে তারটি আছে এটাও কিন্তু খুবই নর্মাল একটি তার, এবং এটার কিন্তু সামনে যে লকটি দিয়েছে এটাও কিন্তু খুবই নর্মাল। তো এই তালাটা সাইকেলে লাগানো আর মনে করেন দড়ি দিয়ে বেঁধে রাখা একই কথা। তো আপনাদের আমি সাজেস্ট করব এর থেকে একটু বেশি বাজেট দিয়ে ভালো লক নেওয়ার জন্য। তো এখন আমরা কথা বলবো আগের লকটা থেকে তার থেকে একটু ভালো মানের লক নিয়ে। তো আমার ডান হাতে দেখতে পাচ্ছেন যে লকটি, এটা হচ্ছে কেবল লক, এবং বাম হাতে যে লকটি, দুইটাই কিন্তু কেবল লক। তো বাম হাতে যে লকটি দেখতে পাচ্ছেন এটার কিন্তু যে উপরের কেবলের উপরের যে অংশটা এটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকের, এবং আপনার ডান হাতে যে লকটি দেখতে পাচ্ছেন এটা যে কেবলের উপরের অংশটা কিন্তু সম্পূর্ণ স্টিলের। তো এটাই হচ্ছে এই দুটার ভিতরে পার্থক্য। এবং আমার ডান হাতে যে লকটি এটার প্রাইস পড়বে আপনার 170 টাকা, এবং বাম হাতের যে লকটি আছে এটার প্রাইস পড়বে আপনার 150 টাকা। তো এই হচ্ছে এই দুইটার লকের ভিতরে পার্থক্য। তো এখন হচ্ছে আমরা সব থেকে হাই প্রাইসের লক নিয়ে কথা বলবো। তো আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা লক, এবং ডান হাতে যে লকটি আছে এটা হলো কেবলের লক, আর বাম হাতে যে লকটি আছে এটা হলো শিকলের লক। দুইটারই কিন্তু পাসওয়ার্ড সিস্টেম করা, দুইটারই কিন্তু কোড মিলায়ে লক খুলতে হয়, এবং দুইটার প্রাইসই কিন্তু সেম। তো দুইটার প্রাইসই পড়বে আপনার 650 টাকা। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এই শিকলের লকটা নেওয়ার জন্য, কারণ আপনার এই কেবলের লক থেকে কিন্তু এটা সিকিউরিটি বেশি দেবে, এবং এটা কিন্তু অনেক টেকসই হবে। যদিও এর উপরে একটা ব্ল্যাক কাভার দেওয়া রয়েছে, যার কারণে আর কি আপনাদের ব্ল্যাক কাভারটি খুলে দেখানো সম্ভব না, কারণ এটা কিন্তু অ্যাডজাস্ট করা। তো আপনাদেরকে লকটা আর কি খুলে দেখাই। তো প্রথমে আপনারা যখন এই লকগুলো কিনবেন তখন কিন্তু আপনার পাসওয়ার্ড থাকবে একদম সবকটা 00। তো এখানে হচ্ছে আমরা সবকটা কিন্তু 00 দিয়ে দিয়েছি, এবং এখানে কিন্তু টান দিলেই কিন্তু লকটি খুলে যাবে। তো এটা কিন্তু সব থেকে টেকসই একটি লক। আপনারা চাইলে কিন্তু ড্রিম সাইকেল স্টোরের থেকে কিন্তু যে কোনো লক নিতে পারেন। যে 5টি লক আপনাদেরকে দেখালাম সবকটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো ডিসক্রিপশনের ড্রিম সাইকেল স্টোরের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ড্রিম সাইকেল স্টোরের সাথে যোগাযোগ করে লকগুলো কিন্তু আপনারা যে কোনো জেলাতেই কিন্তু নিতে পারেন। তো সবগুলাতেই আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই মাস্ট সাবস্ক্রাইব করে দেন। হ্যাভ ফান, পিস।